বাড়িতে কি গেস্ট আসছে, ভাবছেন কি বানাবেন স্টার্টার হিসেবে? তাহলে আজকের এই রেসিপিটা বানান। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন হরিয়ালি মালাই কাবাব। আমি নিয়েছি এখানে 1 কেজির মতন বোনলেস চিকেনটাকে ম্যারিনেট করার জন্য একটা পেস্ট বানাবো। হাফ বাটির মতন পুদিনা পাতা, 1 বাটি ধনে পাতা, 12 থেকে 15 কোয়া রসুন, দিচ্ছি 2 থেকে 3 টুকরো আদা, 8 থেকে 9টি কাঁচা লঙ্কা, 1 চামচের মতন লেবুর রস, 1 চামচ রিফাইন অয়েল আর 2 চামচের মতন জল। ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো আর মাখিয়ে নেবো মাংসের সাথে। আমি আগে হাফ বাটির মতন টক দই জল ঝরাতে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সেটা। 3 চামচের মতন দিচ্ছি ধনের গুঁড়ো, অ্যাড করছি সামান্য পরিমাণে নুন। নুনটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি সামান্য চিনি আর সামান্য হলুদ। ভালো করে মাখিয়ে 3 থেকে 4 ঘন্টা আমি রেখে দেবো ফ্রিজে। 4 ঘন্টা পরে যখন বের করলাম তখন এর মধ্যে অ্যাড করছি ফ্রেশ ক্রিম অ্যাড করছি 3 থেকে 4 চামচের মতন। এরপর ব্যাম্বু স্টিকের মধ্যে দিচ্ছি পেঁয়াজ দিয়ে 3 থেকে 4টি করে মাংসের পিস এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে মাইক্রোওভেনে কাবাবটা বানাবো। আপনারা চাইলে এটা কোনো প্যানের মধ্যে সামান্য পরিমাণে বাটার আর তেল অ্যাড করে অবশ্যই সেটাকে ফ্রাই করতে পারেন। আমি এখানে বানাচ্ছি আজকে মাইক্রোওভেনে। কাবাব প্রায় রেডি, স্টিকগুলো দিয়ে দিচ্ছি গ্রিলারের ওপরে। মাইক্রোওভেনের সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে টেম্পারেচার আর টাইম। টেম্পারেচারটাও মেনটেন করতে হবে প্লাস টাইম মেনটেন করতে হবে। এটা আমার এলজির মাইক্রোওভেন, আমি এখানে কম্বি মোডে গ্রিল করব। এখানে টেম্পারেচার থাকবে 320 ডিগ্রি আর আমি এখানে টাইম দিচ্ছি 15 মিনিটসের মতো। তাহলে আজকে মাইক্রোওভেনের টাইম হচ্ছে 15 মিনিটস আর টেম্পারেচার থাকছে 320 ডিগ্রি। বেশি টেম্পারেচার দিলে মাংসটা অনেক সময় শক্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, সুতরাং আমাদের টাইম এবং টেম্পারেচার দুটোই খুব ভালো করে মেনটেন করতে হবে সফট একটা কাবাব পাওয়ার জন্য। যারা আপনারা মাইক্রোওভেন ছাড়া প্যানে করতে চান তারা সামান্য পরিমাণে বাটার আর সামান্য অয়েল দিয়ে আপনারা এটাকে ফ্রাই করতে পারেন। আজকে প্রায় আমাদের তৈরি হয়ে গেল চিকেন হরিয়ালি মালাই কাবাব। সার্ভ করার আগে এর সাথে আমি অ্যাড করছি সামান্য পরিমাণে মেল্টেড বাটার আর সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম। যারা কাবাব খেতে পছন্দ করেন তাদের জন্য বলছি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন রেসিপিটা। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানতে চাই কমেন্ট বক্সে। থ্যাংক ইউ।